নতুন কবিতা এক। ছেঁড়া কাঁথা সেলাই করে জেগে উঠল নতুন কবিতা। ভালোবাসা শব্দটার ভেতরে যেমন বারবার জেগে ওঠে নতুন ঈশ্বর। অনেক সময় চলে গেছে, কত ব্রত পালনের নির্জন প্রহর, কত শত শতাব্দী ধরে কত কোটি সন্তান জন্মের ব্যথা, যুগে যুগে প্রতিশ্রুতি পালনের অগণিত ব্যর্থতার কথা। নাভিকুণ্ড থেকে পাকদণ্ডির মতো অবিরাম ঊর্ধ্বে উঠছে হৃদয় চেতনা। জীবন বেদ থেকেই জেগে ওঠে জীবন বেদনা। নতুন কবিতা দুই। ভালোবাসার বুকে যখন আগুনের ফুল ফোটে, নিরীহ শয়ন থেকে স্তরে স্তরে ফেঁপে ওঠে তেজস্বী অতীত, তখন তার করুণ শরীরে আমি দেখেছি গোধূলি। আমার বুকের ব্যথা পাক খেতে থাকে আকাশ জুড়ে, স্মৃতির বারান্দা থেকে বেজে ওঠে বিষণ্ণ বেহালা। নতুন কবিতা তিন। জীবন থেকে একটু একটু করে ফুরিয়ে আসছে সব খেলা। আমি তো ব্যর্থ ডুবুরি, সমুদ্র থেকে একটা শুক্তিও তুলতে পারিনি। তবু পৃথিবীর মরুভূমি থেকে খুঁজেই চলেছি মরুদ্যান। আত্মরতি থেকে খুঁজেও পাবো কি আত্মজ্যোতির কোনো সন্ধারাম। নতুন কবিতা চার। আমি আছি শামুকের খোলে ভঙ্গুর হৃদয় নিয়ে। ঝিনুকেরা মুখ খুলে বলে, বলো তুমি তোমার খবর। প্রবাল দেয়ালে আমি খুঁজে ফিরি, কোথাও কি লেখা আছে কোনো অজানা অক্ষর। নতুন কবিতা পাঁচ। মানুষের জন্মের মতো মাঝে মাঝে মনে হয় সবই আকস্মিক। কে তা আগে থেকে করে থাকে ঠিক, অথবা এ যেন সংকোচন উপসারণ, যেমন বীজ থেকে গাছ, যা কোনো দার্উইনের মাথায় ঢোকেনি। তখন মনে হয় সারমান সবও মাঝে মাঝে হয়ে ওঠে চলমান শিব। তখন পিছনে ছুটে কত ফেরু পাল, কার্যকারণের বৃত্ত থেকে ছিটকে বেরিয়ে এসে মনে হয় সবই কপাল। না, তাও নয়, মনে হয় কোথাও লুকিয়ে আছে কোনো অদৃশ্য শৃঙ্খল। কবিতা ছয়। আধারের জট খুলে যখন জীবন বেরিয়ে আসে, তখন সে তো জীবনের যন্ত্রণাকেও ভালোবাসে। ক্রমে ক্রমে জীর্ণ হয়, শীর্ণ হয় শরীর পোশাক। শুধু জন্মের তারিখ আর মৃত্যুর তারিখ জানে জীবনের সব ইতিহাস। তবু প্রতিটি বাদ্যযন্ত্রের যেমন নিজস্ব তরঙ্গ থাকে, প্রতিটি মানুষেরও থাকে নিজস্ব জীবন দর্শন। কবিতা সাত। আমি জানি আমরা সকলেই তো খোলসের আড়ালে পরিযায়ী, কিন্তু পথটা কোথায়? জীবনের পথ্য বা পাথেয়ই বা কি? তাই জপ করে চলি সেই বীজ মন্ত্র, চরই বেটি চরই বেটি, এগিয়ে চলো এগিয়ে চলো। তবে সব পথ ফুরিয়ে যাওয়ার পর, সব ভেঙে যাওয়ার পর যা অবশিষ্ট থাকে তারই নাম মৃত সঞ্জীবনী। আর তা থেকেই জেগে ওঠে অদৃশ্য অঙ্কুর। এভাবেই বেজে চলে সৃষ্টির সঙ্গীত।
নতুন কবিতা ৮। স্বাধীন শব্দেরা সন্ধানের আগুনে নিজেকে দহন করে, আবার জ্বলে ওঠার আগে নিভে যায় কত স্বপ্ন দ্বীপ। তবুও তো সব শেষ নয়, সেখানে জ্বলে ওঠে এক অলৌকিক আলো। পাপ ও পুণ্য একে অপরকে চুমু খায়। বাঘের আনন্দ আর হরিণের যন্ত্রণা যেন এক হয়ে যায়। যে মাটি খুঁড়ে আমরা পুকুর বানাই, সে মাটি হয়ে ওঠে পুকুরের বাঁধ। এভাবেই মৃত্যু ও মৈথুন সব একাকার। নতুন কবিতা ৯। ডিমের কুসুমের মতো বেরিয়ে আসছে নবারুণ, আর বৈষ্ণবীর ঠোঁট দিয়ে বেরিয়ে আসছে ভৈরবী রাগ। এভাবেই ফুটে ওঠে স্বর্গে মর্তে রম আর সুরের সিম্ফনি। উপশমহীন ব্যথাও আমরা ভুলতে পারি যদি দেখি সমুদ্রের ঢেউ ভেঙে ভিজিয়ে দেয় শুষ্ক বালিয়াড়ি। শব্দে অর্থে শৃঙ্খলিত যে কবিতা হয়েছে সৃজন, তাতেও কি অসম্পূর্ণ থেকে গেল আত্মসমর্পণ? কবিতা ১০। দীর্ঘশ্বাস ফেলে যায় ফাগুন বাতাস, ফুসফুসে ভরে নিয়ে ফুটে ওঠে মহুয়া পলাশ। কোন্মান্তরে পাবে তোমার ঠিকানা, এভাবেই চিরকাল চলে আনা গোনা। ঝড়ে ভাঙা অশ্বত্থের শিকড়েই অঙ্কুরিত নিজের কাছে থেকে যায় নিজেই অপঠিত।